দীর্ঘমেয়াদী জলাবদ্ধতার কারণে মানবেতর দিন কাটছে ফরিদপুর পৌরসভার গোয়াল চামট ও আশেপাশের এলাকার ৫ শতাধিক পরিবারের। একই সাথে বছরের বেশিরভাগ সময় জলাবদ্ধ থাকছে এলাকার বহু ৩ ফসলি জমি। এলাকাবাসীর দাবি, একটি সেতুর মুখ আটকে দেওয়ার কারণে কয়েক বছর ধরে তারা এই দুর্ভোগে পড়ছেন। মনিরুল ইসলাম টিটুর তথ্য ও ছবিতে প্রতিবেদন। দীর্ঘদিন ধরে ফরিদপুর পৌরসভার ৭ ও ৮ নম্বর ওয়ার্ডের নিচু এলাকার পানি সরত শহরের বাইপাসের টেক্সটাইল কলেজ এলাকার সেতুর নিচ দিয়ে। কিন্তু কয়েক বছর ধরে সেতুটির মুখ বন্ধ করে ব্যক্তি মালিকানায় বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে ওঠায় পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। এলাকাবাসী বলছেন, পানি নিষ্কাশন না হওয়ায় গোয়ালচামট ও আশপাশের এলাকার দুটি মাঠের বিপুল পরিমাণ জমিতে ফসল আবাদ ব্যাহত হচ্ছে। বছরের ৮ থেকে ৯ মাস জলাবদ্ধতা থাকায় ৩ ফসলি জমি এক ফসলিতে পরিণত হয়েছে। জলাবদ্ধতার কারণে আমাদের বাসায় পানি, চুলের ভিতরে পানি, খাওয়ার মতো অবস্থান নাই। কৃষকদের শুধু ফসলের মাটি না, কৃষকদের বাড়িতে আঙ্গিনায় পানি গিয়েছে, তাদের পরিবার আর সর্বশান্ত হয়েছে এবং তাদের শিশুদের স্কুলে পাঠাতে পারছে না। এলাকাবাসীর দাবি, ওই এলাকার ৫ শতাধিক পরিবারের বাড়িঘর পানিতে থাকায় দুর্বিষহ জীবনযাপন করছেন তারা। পশু পাখি পালন ও চলাফেরায় দুর্ভোগ পোহাতে হচ্ছে। শত শত একর জমিতে জলাবদ্ধতার শিকার এই এলাকাটা জলাবদ্ধতার শিকারের কারণে কোনো ফসল হচ্ছে না। পানি যদি আমরা কেউ বাড়িতে পারি না, আমাকে গরু ছাগল হাঁস মুরগি সব নষ্ট হয়ে যায়, ফসল তো এই নাই জায়গায়। ৬টা ছাগল, 2টা গরু, 2টা নাতি নাতকুন নিয়ে আমার বিটারা বাড়িতে পারে না, অনেক কষ্ট হয়। বাড়িতে বাইরে যাইতেছে না, এই দেখেন যে কি পানি, পানিতে পাড়া দিলে পাও ফুলকে। দুর্ভোগের সমাধান চাইতে বুধবার মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। পরে বিক্ষোভ নিয়ে সদর উপজেলা পরিষদে গিয়ে স্মারকলিপি জমা দিয়েছেন তারা। এ সময় সমস্যা সমাধানের আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমাদের সহকারী কমিশনার ভূমিকে দায়িত্ব দিয়েছি, উনি সরেজমিনে দেখবেন, আবেদনকারীরা আছেন তারা ওনার কাছে যাচ্ছেন। এটার সাথে সরকারি যে সংস্থা দায়িত্বরত আছে তাদের সাথে আমরা কথা বলে কোঅর্ডিনেট করে কিভাবে এটার সমস্যাটা কিছুটা হলেও রাঘব করা যায় দ্রুত, সেই বিষয়ে আমরা চেষ্টা করব। খুব শীঘ্রই খালের মুখ খুলে দিয়ে এবং খালটি খনন করে পানি প্রবাহ স্বাভাবিক করার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। শাকিলা সিথি, ৭১।